Bismillahirrahmanirrahim. Dear students, honorable guardians and respected teachers, Assalamu alaikum. Dear students, welcome to Patanga High School online class. Dear students, I will take a class on English for today, class 6, lesson 24. And the lesson topic is Aesop's Fable. Dear students, I show you a picture. You have to guess what is the story, title. Dear student, look at the picture. Look at the picture. Have you seen a picture on the screen? I hope you see a picture on the screen. Can you guess what is the title of the story? Dear learners, can you guess what is the title of the story? Okay, I hope you guess the title of the story. The title of the story is A Crow and a Jar. Most of the students enjoy it reading the story. I hope you also enjoy it reading the story. Dear students, you have to guess another picture. I show you another picture. You have to guess who is the man of this picture. Dear student, do you look at the picture on the screen? Have you looked at the man? Have you looked at the man? Okay, I hope you look at the man. Dear student, you have to open your English for today books, lesson 24. Do you see a picture like the man? Do you see a picture like the man? Okay, I hope you. Dear students, you see a picture in your English for today books. Lesson 24, like a man. This is the man. This is the man of your English for today book. Can anyone tell me who is he? He is Aesop. He was born in 420-620 BC. Dear student, do you know what is the meaning of BC? BC means before Christ. Before Christ. That means Jishu Christi Jormen Purbe. BC. Aesop was born in 420 BC. I say he lived in Greece. Greece. He was a famous storyteller. Dear student, Aesop was a famous storyteller. Do you know what is fable, dear students? Aesop's fable. Do you know what is fable? Fable is a story. Fable is a kind of story which has a special teaching, moral teaching. The stories which has a special moral teaching is called fable. অর্থাৎ যে গল্পের মধ্যে বিশেষ নৈতিক, অর্থাৎ তুমি যে গল্প পড়ে কিছু শিখতে পারবে, নৈতিক একটা বাক্য থাকবে। যেমন আমরা যখন ক্রো অ্যান্ড জার দেখিয়েছিলাম, তার একটা কী ছিল, একটা মরাল লেসন ছিল। জানো ডিয়ার স্টুডেন্ট, হোয়াট ইজ দ্য মরাল লেসন অফ দ্য স্টোরি দ্য ক্রো অ্যান্ড জার, এ ক্রো অ্যান্ড জার? আই নো মোস্ট অফ দ্য স্টুডেন্টস নো দ্য মরাল অফ দ্য স্টোরি। দ্য মরাল অফ দ্য স্টোরি ইজ হোয়ার দেয়ার ইজ উইল, দেয়ার ইজ এ ওয়ে। ওকে ডিয়ার স্টুডেন্টস, today our lesson topics is Aesop's fable. Aesop's lesson 24, Aesop's Aesop's fable, Aesop's golf. Dear students, before starting the lesson, I will introduce to you our lesson target. What is the target of our lesson? What is the learning outcomes of our lessons today? Learning outcomes.
डियर स्टूडेंट आई लव यू हैव टू नो द लर्निंग आउटकम्स लर्निंग आउटकम्स आउटकम्स दैट मीन्स शिकन फल हमें कि शिखब रीड एंड अंडारस्टैंड टेक्स रीड एंड अंडारस्टैंड अंडारस्टैंड Stain text. T-E-X-T. X-T. Text. Throw silent reading. Throw silent reading. Read and Enjoy stories. Read and enjoy stories. Read aloud with proper pronunciation. Pronunciation and stress. Dear student, this is the target of our today's lesson. For this reason, you have to open your English for today book. Dear students, have you taken your English for today books? English for today, class 6. We have to open page number 20, lesson 24, page number 73. Dear students, my dear learners, you saw a picture in your English for today books. Dear student, in lesson 24, Ash of Fables, you see a picture on your lessons. Have you looked at your books and saw the pictures? Can anybody tell me what is the picture about? Okay. What do you see in the picture? I see, you also see, there are some boys in the picture. One boy is holding a stick and another man. And an old man was sitting on his bed. The old man was talking something about the boys. Okay, dear students. Now, Section A, read the introduction first and then the story below. Bolochi read, poro, the introduction, shuchona, first, pothome. And then the story below, tarpor golpoti poro, othat bujhate pereche ki ami jaino, introduction mani bujho, othat eshob shombondhe kichu bolte chilam, tomader chobi dekhiyechhilam eshobe, tai na? Oshe introduction mani holo shei eshob shombondhe kichu bola, ekhane dekho ki bola hocche. Many hundreds of years ago, many মানে হলো অনেক hundreds মানে হলো শত শত hundred বলেনি এখানে বলা হচ্ছে hundreds hundreds মানে কি বলেছি আমি শত শত তাহলে many hundreds মানে কি অনেক শত শত of years ago ago মানে হলো আগে অনেক শত শত বছর আগে ইশব a greek slave অর্থ হচ্ছে ক্রীতদাস তাহলে ইশব ছিল একজন ক্রীতদাস become হয়েছিল famous প্রসিদ্ধ বা জনপ্রিয় ফর দ্য ফাবলস হি টোল্ড সে যে গল্প ফাবলস মানে হলো গল্প হি টোল্ড বলতো তাহলে অনেক শত শত বছর আগে এইসব যে গল্পগুলো মানুষের কাছে বলতো সেগুলোর জন্য একজন ক্রীতদাস হয়ে সে মানুষের কাছে জনপ্রিয় হয়েছিল আফটার সো মেনি ইয়ার্স মানে কি অনেক বছর পরেও People all over the world, লোকজন অর্থ সারা বিশ্বের লোকজন স্টিল এখনও এনজয় উপভোগ করা রিডিং দেম সেগুলো পড়তে টুডে আজও অ্যাজ মাছ এস দ্য গ্রিক্স এনজয় ইট
যেভাবে গ্রীকরা উপভোগ করেছিল লিসনিং টু দেম, সেগুলো শুনতে, লং লং এগো, অনেক অনেক আগে, অর্থাৎ অনেক শত শত বছর আগে গ্রীকরা এসবের গল্পগুলো যেভাবে শুনতে পছন্দ করতো, এখনও বর্তমানে পৃথিবীর মানুষ তার গল্পগুলো শুনতে বেশি পছন্দ করে। যখন আমি, ডিয়ার স্টুডেন্ট, যখন আমি তোমাদেরকে গল্প বলতাম, তোমরা একটা গান বলতাম, মনে আছে সে গানটা তোমাদের? আমি কীভাবে গানটা শুরু, আমি কীভাবে তোমাদের গল্পটা বলতাম? আমি তোমাদেরকে বিগিনিং এভাবে বলতাম, গল্প যদি শুনতে চাও আমার কাছে এসো, দুষ্ট মিঠা রেখে এবার লক্ষ্মী হয়ে বস, শান্ত হয়ে বস, ম্যাডামের কথাগুলো মনোযোগ সহকারে শুনো। ওকে ডিয়ার স্টুডেন্টস, টুডে আই টেল ইউ এ স্টোরি, হোয়াট ইজ দ্যাট ইজ এসব ফেবলস। নাও ডিয়ার স্টুডেন্ট, লং এগো, অনেক আগে, অ্যান্ড ফার এ ওয়ে, অনেক দূরে, দেয়ার ওয়াজ এন ওল্ড ফার্মার, সেখানে একজন বৃদ্ধ কৃষক বাস করত, হু হ্যাড সেভেন সন্স, যার সাতটি ছেলে ছিল। ওয়ান ডে, একদিন, দ্য ওল্ড ফার্মার ওয়াজ লাইং, বৃদ্ধ কৃষক শুয়েছিল অন হিজ বেড, তার বিছানায়, অ্যান্ড হি থট, এবং সে চিন্তা করল, দ্যাট যে হি উডেন্ট লিভ মাচ লঙ্গার, সার বেশি দিন বাঁচবে না। হি কল্ড হিজ সান বিফোর হিম, সে তার ছেলেদেরকে তার সামনে ডাকল। হি টোল্ড এ সার্ভেন্ট, সে একজন সার্ভেন্ট মানে হলো চাকর, চাকরকে ডাকলো টু ব্রিং, আনতে, ব্রিং মানে হলো আনা, ইন এ বান্ডিল অফ সেভেন স্টিক্স, এক কঞ্চি, একটা ভান্ডি, অর্থাৎ সাতটা লাঠি দিয়ে একটা কঞ্চি বেঁধে একটা ভান্ডেল করে তার কাছে আনতে বলতেছে। টাইট টুগেদার, একসাথে সাতটা, টাইট টুগেদার মানে কি, একসাথে বাঁধা, টাইট তো বাঁধা আর টুগেদার তো হলো একসাথে, একসাথে সাতটা লাঠি নিয়ে সেগুলো দড়ি দিয়ে বেঁধে তার কাছে আনতে বলতেছে। হি হ্যান্ডেড দ্য বান্ডেল, হি হ্যান্ডেড দ্য বান্ডেল, সে হ্যান্ডেড মানে কি, হাতে দিল, দ্য বান্ডেল, সে বান্ডেলটি, সে বুঝাটি, টু হিজ ওল্ড এজ সান, তার বড় ছেলেকে, অ্যান্ড সেড টু হিম, তাকে বলল, সান নাও ব্রেক দ্য বান্ডেল, প্রিয় পুত্র, নাও এখন ব্রেক মানে ভাঙো দ্য ভান্ডেল, সে ভান্ডেলটি ভাঙো। ডিয়ার স্টুডেন্ট, ইফ আই গেভ ইউ সেভেন স্টিক্স হুইচ ইজ টাইড উইথ স্ট্রিংস অর রোপ অ্যান্ড টাইড টুগেদার উইথ দ্য ভান্ডেল, ক্যান ইউ ব্রেক দ্য ভান্ডেল? গেস, ইউ হ্যাভ টু গেস, ক্যান ইউ ব্রেক দ্য বান্ডেল অফ দ্য স্টিক্স? আই হোপ, আই অলসো কান্ট ব্রেক দ্য বান্ডেল, অ্যান্ড ইউ অলসো কান্ট ব্রেক দ্য বান্ডেল। ওকে ডিয়ার স্টুডেন্ট, দেখি গল্পে কী হয়, বড়ো ছেলে কি আসলে, কি বড়ো ছেলে কি আসলে সে ভান্ডেলটি ভাঙতে পারবে তোমাদের মনে হয়? দেখি, আমি তো পারবো না, ওরা পারে কিনা দেখি, মনে হয় বৃদ্ধ লোকে, সে ছেলেগুলোর অনেক শক্তি আছে, আমার মনে হয় ভেঙে ফেলতে পারবে, একটু দেখি বাচ্চা। আমার ছোটো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি শুনতেছো আমার কথা? হ্যাভ ইউ লিসেন টু মি, হ্যাভ ইউ হিয়ার মি? ওকে, না ডিয়ার স্টুডেন্ট, দ্য সান ট্রাইড উইথ অল হিজ মাইট, দ্য সান, ছেলেটি ট্রাইড, চেষ্টা করেছিল উইথ অল হিজ মাইট, অল সর্বশক্তি দিয়ে, মাইট তোল শক্তি, অল মানে তার যতটুকু শক্তি ছিল সেইভাবেভাবে কী করতে চেয়েছিল, ভান্ডেলটাকে এইভাবে ভাঙতে চেষ্টা করেছিল, কিন্তু কী বলে দেখি বই, বাট হি কুডেন্ট ব্রেক দ্য বান্ডেল, কিন্তু সেই ভান্ডেলটি ভাঙতে পারেনি। ওয়ান বাই ওয়ান, অর্থাৎ একের পর এক, সাত ছেলে ছিল বলছিলাম, তার মানে বড়ো ছেলের পর মেজো, এরপর সে যে এভাবে করতে করতে ছোটো ছেলে পর্যন্ত সবাই চেষ্টা করেছে, কিন্তু কেউ ভান্ডেলটা ভাঙতে পারেনি। দেখি, নান অফ দেম ওয়াজ স্ট্রং এনাফ, কেউ সেটা ভাঙার মতো, অর্থাৎ ভান্ডেলটা ভাঙার মতো কারো তেমন একটা শক্তি ছিল না, আসলে অনেক শক্তি ছিল, কিন্তু যখন দেখবে যে কোনো কিছু টাইট করে বাঁধা থাকবে একটা ভান্ডেল আকারে, তুমি নিজেও ভাঙতে পারবে না, আমিও পারবো না, ওরা তো পারবে না। পৃথিবী সর্বশক্তি শক্তিশালী যে আছে, কে বলে যে আমরা যখন WWW দেখি না, এগুলো কী, ওটাকে কী বলে যে WWW রেসলিং দেখো না, ওরাও ওদেরকেও দিলে কোনো সাতটা আনটি কঞ্চি টাইট করে বেঁধে দিলে ওরাও ভাঙতে
পারবে না। আচ্ছা আসো, কি বলে তারপর? দ্য ফাদার স্মাইল্ড, পিতা তাদের বাবা হাসতেছে, হাসলো। নাও মাই সন্স, এখন মাই সন্স আমার ছেলেরা, আনটাই দ্য বান্ডেল, আনটাই মানে বুঝো খুলে ফেলো, আনটাই মানে খুলো, বান্ডেলটা খুলে ফেলো। ইচ অফ ইউ, ইচ মানে হলো প্রত্যেকে, ইউ মানে হলো তোমরা, তাহলে ইচ অফ ইউ তোমরা প্রত্যেকে, টেক স্টিক একটা করে লাঠি নাও, অ্যান্ড ট্রাই টু ব্রেক ইট, অ্যান্ড ট্রাই মানে কি চেষ্টা করা, ব্রেক ভাঙো, এখন সেটা ভাঙার চেষ্টা করো, একটা স্টিক আমাকে যদি একটা স্টিক দেয় আমি খুব সহজে ভেঙে ফেলতে পারবো, তোমাদেরকে যদি একটা স্টিক দেওয়া হয় তাহলে তোমরা সহজে ভেঙে ফেলতে পারবা না, অর্থাৎ একটা স্টিক, যে কোনো একটা লাঠি আমরা খুব সহজে ভেঙে ফেলতে পারবো, তোমরাও কিন্তু ভেঙে ফেলতে পারবে। যেমন দেখো আমি একটা কি নিলাম, কঞ্চি নিলাম, এটা আমি সহজে ভেঙে ফেলতে পারলাম পারবো না, ঠিক তেমনই একটা যদি একটু যদি একটু মোটা হলো সেটা আমি কী করতে পারবো, ভাঙতে পারবো, ঠিক তেমনই বৃদ্ধ লোকের ছেলেগুলোকে যখন একটা করে দেওয়া হলো তখন খুব সহজে তারা ভেঙে ফেলতে পারলো, এবং হাসতেছে বাবার সামনে। আচ্ছা যেমন আমি হাসতেছি ভেঙে, তারপর দেখো দিস টাইম, এই সময়ে দে হ্যাড নো ডিফিকাল্টি, ডিফিকাল্টি মানে হলো অসুবিধা, তাদের কোনো অসুবিধা হয়নি ব্রেক ইন, ভাঙতে দ্য স্টিক্স, কঞ্চিগুলো ভাঙতে তাদের কোনো অসুবিধা হয়নি। ইন এ ফিউ মুমেন্টস, কিছু মুহূর্তের মধ্যে অল দ্য স্টিক্স আর ব্রোকেন, অল দ্য স্টিক মানে হলো সকল কঞ্চিগুলো কী হয়ে গেল, ভেঙে গেল। ওকে ডিয়ার স্টুডেন্টস, ইউ হ্যাভ টু ওপেন পেজ নাম্বার 74। দ্য ওল্ড ম্যান লুকড অ্যাট হি সন্স, বৃদ্ধ লোকটি তার ছেলেগুলোর দিকে তাকালো, অ্যাফেকশনেটলি স্নেহার্থে, স্নেহের দৃষ্টিতে, অ্যান্ড সেড, এবং বলল, রিমেম্বার মনে রাখবে, স্মরণে রাখবে, ইন ইউনিটি একতায়, দ্যার ইজ স্ট্রেন্থ একতায় বল, অর্থাৎ যখন তোমরা একসাথে থাকবে, একত্রে থাকবে, তোমাদের মধ্যে কী থাকবে, শক্তি থাকবে, যখন তোমরা কী হয়ে যাবে, ইউনাইটেড হয়ে যাবে, আনটাই হয়ে যাবে, তখন তোমাদেরকে যে কেউ সহজে তোমাদেরকে আঘাত করতে পারবে। তাহলে আমরা হোয়াট ইজ দ্য মরাল, ডিয়ার স্টুডেন্টস ইউ হ্যাভ টু, ক্যান এনি ওয়ান টেল মি হোয়াট ইজ দ্য মরাল লেসন অফ দ্য স্টোরি? দ্য মরাল লেসন অফ দ্য স্টোরি ইজ ইউনিটি ইজ স্ট্রেংথ, ইউনিটি ইজ স্ট্রেংথ। আমি একটু লিখতেছি, দ্য মরাল অফ দ্য স্টোরি ইজ, ইউ হ্যাভ টু রাইট, ডিয়ার স্টুডেন্ট আই রাইট দ্য মিনিং, আই রাইট দ্য মিনিং অ্যান্ড সিনোনিমস অফ দিস প্যাসেজ, অফ দিস লেসনস অলসো। ওকে ডিয়ার স্টুডেন্ট, হোয়াট উই লার্নড বাই রিডিং দ্য স্টোরি, বাই রিডিং দ্য স্টোরি, হোয়াট ডু ইউ লার্ন বাই রিডিং দ্য স্টোরিজ ডিয়ার স্টুডেন্টস? হোয়াট ইজ দ্য মরাল অফ দ্য স্টোরি? দ্য মরাল of the story is unity, unity is strength, ekotai bol, tale ei golper noitik bakko holo, noitik shikha pelam amra ekta mora bishesh shikha pelam, seta ki unity is strength, ekotai bol। ওকে ডিয়ার স্টুডেন্টস, আই রাইট দ্য মিনিং, আই রাইট দ্য কিওয়ার্ডস আর স্পেশালস ওয়ার্ডস উইচ আর ভেরি ডিফিকাল্ট টু ইউ, আই রাইট দ্য মিনিং, আই রাইট দ্য ওয়ার্ডস অ্যান্ড ইটস মিনিং অ্যান্ড ইটস সিনোনিমস অন দ্য বোর্ড। ইউ হ্যাভ টু টেক ইউর খাতা অ্যান্ড পেন, ডিয়ার স্টুডেন্ট হ্যাভ ইউ টেক ইউর খাতা অ্যান্ড পেন অ্যান্ড রাইট দ্য মিনিং অ্যান্ড সিনোনিমস অফ দিস ওয়ার্ডস। ওকে ডিয়ার স্টুডেন্টস, okay dear students, the meaning of the word and its synonyms, the meaning of the words and its synonyms, its synonyms, fable, story, fable means story, fable er synonym holo story, er what meaning holo ki golpo, thik ache, tal fable story golpo, slave self, servant, kitodash, before, ego, age, tie, bind, bada, try, attempt, try, attempt,
চেষ্টা করা ব্রেক ফ্র্যাকচার ব্রেক ফ্র্যাকচার ভাঙা সরি স্ট্রং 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 হার্ড স্ট্রং হার্ড হার্ডি ইউ ক্যান সে হার্ডি শক্তিশালী এনাফ প্লেন্টি এনাফ প্লেন্টি যথেষ্ট মোমেন্ট মোমেন্ট ফ্ল্যাশ মুহূর্ত দিস ইজ দ্য ওয়ার্ড মিনিংস অ্যান্ড সিনোনিমস অফ দ্য কিওয়ার্ডস অফ দ্য লেসন 24 আই হোপ ইউ আন্ডারস্ট্যান্ড দ্য মিনিংস অ্যান্ড ইটস সিনোনিমস অলসো ডিয়ার স্টুডেন্ট নাও লুক এট দ্য বুক সেকশন এ ওয়ান সেকশন এ ওয়ান 74 পেজ নাম্বার 74 ইউ হ্যাভ এ ওয়ার্ড হোয়াট ডু ইউ ডিয়ার স্টুডেন্ট হোয়াট ডু ইউ থিঙ্ক ইজ দ্য মেইন আইডিয়া অর দ্য মোরাল অফ দ্য স্টোরি ডিসকাস ইন গ্রুপস বলতেছে তোমার কী মনে হয় এই গল্পের দ্য মেইন আইডিয়া এই গল্পের মূল ধারণা অর দ্য মোরাল অফ দ্য মোরাল অফ দ্য স্টোরি অর গল্পের নৈতিক বাক্য কী ডিসকাস ইন গ্রুপস তোমাদেরকে দলবদ্ধ হয়ে কাজ করতে বলতেছে তোমরা তো দলবদ্ধ হয়ে কাজ করবে বাসায় ঠিক আছে তাহলে আমি এখানে লিখে দিয়েছি অলরেডি দ্য মোরাল অফ দ্য স্টোরি ইজ দ্য মোরাল অফ দ্য স্টোরি ইজ ইউনিটি ইজ স্ট্রেংথ ইউনিটি ইজ স্ট্রেংথস আই উইল ক্লিয়ার ইট গিভ অ্যান এক্সাম্পল অলসো ইয়ার স্টুডেন্ট লুক এট মাই হ্যান্ডস হাউ মেনি ফিঙ্গার্স ইন মাই হ্যান্ডস ইউ সি দেয়ার আর ফাইভ ফিঙ্গার্স ইন মাই হ্যান্ড ইফ আই ক্লোজড মাই ফাইভ সরি মাই ফোর ফিঙ্গার্স অ্যান্ড ট্রাই টু টেক দ্য পেন অনলি ওয়ান ফিঙ্গার ক্যান আই টেক ইট ইফ আই ট্রাই টু টেক উইথ দ্য পেন টু হোল্ড দ্য পেন ক্যান আই টেক ইট জাস্ট আই কান্ট ইউ অলসো কান্ট আই কান্ট ডু দিস হোয়েন আই কম্বাইন্স মাই ফিঙ্গার্স অল টুগেদার দেন আই ক্যান ব্রিং দ্য পেন ডিয়ার স্টুডেন্ট দেয়ার ইজ এ ইউনিটি ইন মাই ফিঙ্গার্স দিস ইজ দ্য লেসন দিস ইজ দ্য মোরাল অফ দ্য স্টোরি ডিয়ার স্টুডেন্ট ইফ ইউ ক্যান মেনটেন দ্য ইউনিটি ইন ইউর ক্লাসরুম অলসো সাপোজ You are in the, all of you are in the classroom. Dear student, who are in Jannat? Have you heard me? Suppose you are all in front of me. And one of the students and one of the boys or girls are talking. Then you can understand what I teach you. I hope you can't understand what I teach you. If you have unity, if you can't noise in the class, you can hear my lesson and you can reach your goal. That means you can pass in the, your goal is to pass in the final exam. I hope you understand. অর্থাৎ যখন দেখবে আমি তোমাদেরকে ক্লাসে কিছু পড়াচ্ছি তোমাদের মধ্যে কেউ কথা বলতেছো তখন কি তোমরা আমার পড়া বুঝতে পারবে আমার মনে হয় না আমার পড়া তোমরা বুঝতে পারবে তাই তোমাদেরকে থাকতে হবে নীরব থাকতে হবে এবং ম্যাডামের কথাগুলো ভালো করে মনোযোগ সহকারে শুনতে হবে আমার না সকল টিচারের কথাগুলো তাহলে তুমি কী করতে পারবে তোমার জীবনের লক্ষ্য লক্ষ্য কী তোমাদের জীবনের লক্ষ্য হলো স্কুলে যাওয়া মানে কি ওই শ্রেণীতে ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণীতে উত্তীর্ণ হওয়া তাই না সেই লক্ষ্যে তোমরা কী করতে পারবে গেইন করতে পারবে অর্জন করতে পারবে ওকে আই হোপ ইউ আন্ডারস্ট্যান্ড সেকশন এ ওয়ান That means the moral of the story is unity is strength. Now dear students, section 2. Write a few simple sentences to explain what you mean by in unity there is strength. I already meant it. Language focus. Dear students, you have to open. Notice the word untie. Dear students, untie. Dear student, language focus. You have to look at your books. Notice মানে হলো লক্ষ্য করো দ্য ওয়ার্ড শব্দটি untie. That means you have to notice untie. এই শব্দটা তোমাকে কী করতে বলছে দেখতে বলতেছে
द बेज वर्ड हियर इज टाइप बेज वर्ड मानी बुझो मूल शब्द बेज वर्ड बेज वर्ड हलो कि टाई बेज वर्ड टाई अच्छा बेज वर्ड पेलम टाई और नोटिस करते बोले हमें आनटाई अच्छा ओके टाई मीन्स टू बाइंड और टू होल्ड टू और मोर थिंग्स टूगेदार यूजिंग स्ट्रिंग्स रोप एक्सेट्रा टाई मानी कि टाई मानी कोनो किछु बांधा दुइयेर ओदिक अनेक किछु কোনো কিছু বাঁধার জন্য আমরা কি ব্যবহার করি রোপ বা দড়ি ব্যবহার করি তাহলে সেগুলো দিয়ে আমরা বুঝি টাই মানে হলো কি দুইয়ের অধিক কোনো কিছু বাঁধার জন্য যে জিনিসটা দড়িটা ব্যবহার করা হয় সেটা হলো টাই আনটাই মিন্স টু আনডু সামথিং দ্যাট ইজ টাইট সো দ্যাট দে আর নট হেল্ড টুগেদার এনি মোর আনটাই আনটাই মানে কি বুঝো ধরো কোনো কিছু বাঁধা আছে সেটা খুলে ফেলা ঠিক আছে লেখা ছিল কিছুক্ষণ আগে এখানে তাই না ওয়ার্ড মিনিংস অ্যান্ড সিনোনিমস সেগুলো মুছে ফেলেছি এই হলো আনটাই খুলে ফেলা অর্থাৎ কোনো কিছু আনডু করা এগুলো হলো কি আনটাই নোটিস দ্যাট উই অ্যাড আন আমরা আন দেখো টায়ার আগে আন ব্যবহার করেছি এখানে নট ব্যবহার না করে আমি কি করলাম কি বলা হচ্ছে একটু দেখো বিফোর ওয়ার টু মিন নট অর্থাৎ এখানে নট ব্যবহার না করে নট না লিখে আমরা কি লিখলাম আন লিখলাম সেটা কি লিখলাম বিপরীত শব্দ হিসেবে টাইয়ের অপোজিট ওয়ার্ড হলো কি আনটাই টাইয়ের বিপরীত শব্দ কি আনটাই তাহলে নট না লিখে আমরা সেখানে কি করতে পারি নট না লিখে সেখানে আমরা আন লিখতে পারি এই হলো আমাদের আনটাই মূল শব্দ এটা হচ্ছে কি প্রেফিক্স ঠিক আছে বসে কি সেন্টেন্সের শুরুতে তাহলে আসো আনটাই পেয়েছো এটা হলো প্রেফিক্স কোনো ওয়ার্ডের শুরুতে যে ওয়ার্ডগুলো বসে একটা দুইটা শব্দ লেটার নিয়ে যে শব্দগুলো বসে সেগুলো হলো কি প্রেফিক্স বিডি তো কম যাইব না ডিয়ার স্টুডেন্টস ইউ হ্যাভ টু লুক অ্যাট ইউর বুক উই ইউজ আন উই সাম ওয়ার্ডস হোয়াইল উই ইউজ এম সাপোজ এম আমরা কোথায় ব্যবহার করি অপোজিট ওয়ার্ড পসিবল পসিবল এর আমরা নট না লিখে কী করি আমরা ইম্পসিবল লিখি ইম্পসিবল তাহলে ইম দিয়ে একটা বেলে তাই না ইম্পসিবল পসিবল বেজ ওয়ার্ড তার সাথে ইম যোগ করলে সেটা কী হবে অপোজিট ওয়ার্ড হিসেবে ইম্পসিবল এখানে আসে ডিস ডিস যদি আমি অনার লিখি কী হবে তাহলে ডিজঅনার কী হবে এইচ ইউ এন ও ইউ আর ডিজঅনার অনার ডিজঅনার অসম্মান এবার আসে কি ইন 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 দিয়ে একটা করতে পারছি তাহলে কারেক্ট সঠিক ইনকারেক্ট মানে হলো কি সঠিক নয় ঠিক আছে তাহলে কারেক্ট ইনকারেক্ট অনার ডিজঅনার পসিবল ইম্পসিবল টাইয়ের অপোজিট ওয়ার্ড পেলাম কি আনটাই এগুলো নট না লিখে এগুলো কি করা হয় এই সমস্ত ওয়ার্ডগুলো দিয়ে কি করা হয় অপোজিট ওয়ার্ড মিনিং ব্যবহার করা হয় দেখো ডিয়ার স্টুডেন্ট সেকশন থ্রিতে তোমাকে কী বলতে বলা হচ্ছে কিছু ওয়ার্ড দেওয়া আছে বিসিতে মূল যে ওয়ার্ডটা আন্ডারলাইন করে দেওয়া আছে তার অপোজিট ওয়ার্ডটা তোমাকে লিখতে বলতেছে একটু দেখো ফাদার ফোল্ডেড দ্য হ্যান্ডিকার্ড চিফ কেয়ারফুলি অ্যান্ড গেভ ইট টু মি হোয়েন আই ফোল্ডেড তাহলে কী হবে আনফোল্ডেড আনফোল্ডেড দ্য হ্যান্ডিকার্ড চিফ দেয়ার ওয়াজ এ কয়েন ইন ইট ডু ইউ লাইক মাই পোস্টার রবিন আস্কড মেহের নো আই লাইকের অপোজিট ওয়ার্ড হবে ডিসলাইক আই ডিসলাইক টু মাচ অফ ব্ল্যাক অ্যান্ড রেড টুগেদার সেড রবিন টিচার ইজ মাই আনসার কারেক্ট টিচার ইজ মাই আনসার কারেক্ট নো ডিয়ার ইটস ইনকারেক্ট ট্রাই এগেন ইজ ইট পসিবল টু চেঞ্জ দিস ড্রেস আই বোট ইট লাস্ট উইক বাট আই ডোন্ট লাইক দ্য কালার নাও সেড মিলা ইট ইজ ইম্পসিবল ইট ইজ ইম্পসিবল ম্যাম ইউ হ্যাভ অলরেডি ওন ইট রিপ্লাইড দ্য সেলস পার্সন ডিয়ার স্টুডেন্টস আই গেভ ইউ এ হোমওয়ার্ক দ্য হোমওয়ার্ক ইজ সেকশন ফোর দেয়ার ইজ এ স্টোরি ইন ইউর ইংলিশ 42 বুক 70 পেজ নং 74 ইউ হ্যাভ টু কমপ্লিট দ্য স্টোরি হোয়েন ইউর হোয়েন আওয়ার স্কুল ইজ ওপেন ইউ হ্যাভ টু শো ইট টু মি ওকে হ্যাভ ইউ ডিয়ার স্টুডেন্টস ইউ হ্যাভ টু কিপ সেফ অ্যাট হোম ওকে টিল দেন ডিয়ার স্টুডেন্ট বাবা আল্লাহ হাফেজ